আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বনাথ নম্বরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, অনেকদিন পর নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভিউয়ার্স, আজকে আমার সামনে কিন্তু দেখতেছেন বিশাল এক বক্স। এই বক্সে কি সেটা কিন্তু বক্সের সামনে পিকচার দেখেই বুঝতে পারতেছেন। বক্সের ভিতরে আছে 5 পাকার বিশাল একটা বিশাল ফ্যান। তো ভিউয়ার্স, আজকে কিন্তু এই সম্পূর্ণ এই ইনটেক বক্সটি আপনাদের সামনে আমরা আনবক্স করব এবং ভিতরে কি কি আছে এবং এটার ফিচার কি কি, এটার কি কি সুবিধা পাবেন এবং অসুবিধা কি সবকিছুই কিন্তু আজকে আপনাদের সামনে আলোচনা করব এবং এটা কিভাবে নেবেন সেটাও কিন্তু আপনাদের সামনে আলোচনা করব যে কিভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, এটার প্রথমে একটু ফিচারগুলো বলি, তারপর আমরা এই বক্সিংটা করব। ভিতরে যে ফ্যানটা আছে সেটা সম্পূর্ণ লাইটিং সিস্টেম এবং এটা যে লাইটিংটা আছে সেই লাইটিংটা কিন্তু সম্পূর্ণ খুলতে পারবেন এবং এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে রিমোট কন্ট্রোল, অর্থাৎ আপনি কিন্তু লাইটের কন্ট্রোলটা হচ্ছে রিমোটের মধ্যে করতে পারবেন এবং ফ্যানের স্পিড কন্ট্রোলটাও রিমোটের মধ্যে করতে পারবেন। তারপরে এটা হচ্ছে 3 স্তরের স্পিডটা কন্ট্রোল করা যায়, অর্থাৎ 1 2 3 এরকম 3টা স্টেপ আছে। এই 3টা স্টেপে কিন্তু আপনার স্পিডটা কিন্তু কন্ট্রোল করতে পারবেন এবং এটা কিন্তু লো ভোল্টেজে কিন্তু চলতে পারে, অর্থাৎ আপনাদের আমাদের বাসায় হয়তো দেখা যায় যে অনেক সময় কিন্তু ভোল্টেজটা কিন্তু লো চলে আসে, বিদ্যুৎ কিন্তু আপ ডাউন করলে কিন্তু ফ্যান চলে না, কোনো চলে না। বাট আমাদের এই ফ্যানটা কিন্তু আপনার বিদ্যুৎ যদি লো হয়ে যায় তাও কিন্তু এটা চলবে। তারপরে ভিউয়ার্স, একটা মানে বিশেষ একটা ঘোষণা আছে, সেটা হচ্ছে এটাতে কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আছে, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই ফ্যানটা কিন্তু আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে নিলে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় যাবেন আপনি কিন্তু আমাদের প্রতিটা থানায় আমাদের আউটলেট আছে, প্রত্যেকটা আউটলেটে কিন্তু আমাদের এখানে সার্ভিস পাবেন অ্যাভেলেবেল। এরপরে এটার একটা সুবিধা আছে, এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। এটা কিন্তু 220 ভোল্ট, মাত্র 76 ওয়াট। ভিউয়ার্স, মাত্র 76 ওয়াটে আপনার কিন্তু বিদ্যুৎ বিলটা তেমন আসবে না। এবং একটু লুকিংটা যদি দেখেন কিন্তু 5 টাকা কিন্তু খুবই সুন্দর একটা লুকিং দেখা যায় এবং লাইটিং আছে, আপনার কিন্তু লাইটিং চালাতে পারবেন, রিমোট কন্ট্রোল ফ্যানটা ইউজ করতে পারবেন এবং 5 টাকা থাকবে এবং এটার সাইজটা কিন্তু অনেক 1290 মিলিমিটার, অর্থাৎ আপনার 48 ইঞ্চি ফ্যানের যে সাইজটা আছে সেম সাইজ এটা। অনেকের বাসায় কিন্তু আপনাদের সাইজের কারণে কিন্তু এই ফ্যান লাগাইতে পারেন না, তাদের বাসায় স্পেস কম আছে, তারাও কিন্তু এই ফ্যানটা লাগাইতে পারবেন। তাদের কথা চিন্তা করে কিন্তু আমাদের কোম্পানি এই ফ্যানটা তৈরি করছে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এখন আমরা ফ্যানটা আনবক্সিং শুরু করবো, দেখবো যে ভিতরে কি কি আছে, কি কি থাকে, কি কি পাবেন। তো ভিউয়ার্স, শুরু করি। ক্যামেরা কাছে আনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আল্লাহর নাম নিয়ে প্যাকেটটা খোলা শুরু করলাম। আমার প্যাকেটটা কাটার জন্য গার্মেন্টসে যে সুতা কাটা এটা আছে এটা ইউজ করছি। তো প্রথমেই আলাদিনের গুপ্তধন আমরা খুলে দেখি। 3টা পাখা আছে, পাখা 3টা কিন্তু মেটালের, খুবই হেভি, সম্পূর্ণ মেটাল এবং এটা কিন্তু খুবই হেভি। সরি, 3টা না, 5টা পাখা আছে। এই দেখুন, কাছে আনুন। এই যে দেখুন, 1 2 3 4 5, 5টা পাখা আছে, খুবই হেভি এবং কিন্তু অনেক ওয়েট। এই পাখাগুলো কিন্তু খুবই ওয়েট, দেখতে পাচ্ছেন। 48 যে পাখাটা কিন্তু খুবই ওয়েট, খুব সুন্দর একটা ফ্যান। তারপরে কি থাকে, পরের চ্যাপ্টারে থাকবে, এটা হচ্ছে আপনার ফ্যানটা উপরে ঝোলাইতে হবে এবং এইটা হচ্ছে এক্সেসরিজ, অর্থাৎ পাখাগুলো লাগানোর এক্সেসরিজ হচ্ছে এইটা। এই পাখাগুলা যেখানে যে লাগাবেন সেটার এক্সেসরিজ 5টার জন্য 5টা। এবং আমাদের এই ফ্যানটা কিন্তু সেটিং কিন্তু আমাদের টেকনিশিয়ান করতে হবে, জাস্ট আমাদের যে হেল্পলাইনে ফোন দিলেই কিন্তু টেকনিশিয়ান কিন্তু আপনার বাসায় যে সেটিং করে দিয়ে আসবে এবং এটা সেটিংয়ের চিন্তা সম্পূর্ণ আমাদের। এবং এই যে হচ্ছে রিমোট, এটা হচ্ছে রিমোট হোল্ডার আছে এখানে, এটা হচ্ছে রিমোট হোল্ডার, এখানে রিমোটটা ডিলটা লাগাবেন। আর এটা হচ্ছে রিমোট এবং দুটো ব্যাটারি দিয়ে দিচ্ছি। আপনারা এই যে দেখছেন, লাইট অন অফ, স্টপ, মিডিয়াম, হাই, লো, স্টপ, 3টা অপশনই আছে। কিন্তু টাইমার সেট করতে পারবেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা, ঠিক আছে। আপনি টাইমার সেট করলে অটোমেটিক অফ হয়ে যাবে। আর ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন সিলিং ফ্যানের ম্যানুয়াল বুক, কিভাবে সেটিং করতে হবে, কিভাবে কি, এভরিথিং ইজ অল ইন ওয়ান এবং ওয়ারেন্টি সবকিছুই কিন্তু এই ম্যানুয়াল বুকে পেয়ে যাবেন। তারপরে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর একটা জিনিস, যেটার জন্য আমরা ওয়েট করতেছি, সেটা হচ্ছে লাইট। ভিউয়ার্স, এই হচ্ছে লাইট। এই লাইটটা হচ্ছে ফ্যানের বডিতে থাকবে। এখানে প্রত্যেকটা কিন্তু 40 ওয়াটের বাল্ব, 40 ওয়াটের বাল্ব এখানে কিন্তু লাগবে, এখানে এই লাইট। তারপরে আমরা পেয়ে যাচ্ছি এটার পরে কি পেয়ে যাচ্ছি, প্যাকেটটা খুলে এই যে ক্লিপগুলা,
এটাতে কি বলে আমি নিজেও জানি না, তারপরে যাই হোক কিছু তো পাচ্ছি। এটা হচ্ছে আপনার রয়্যাল বোল্ট, যেটা হচ্ছে ড্রিল সেট করতে হবে। তারপরে এটা হচ্ছে আপনার ওই যে ডায়মন্ড, ডায়মন্ড। তারপরে ভিউয়ার্স এটা হচ্ছে হোল্ডার, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোল্ডার, এটা তো উপরে ঝুলানো থাকবে। তো আমাদের এই একটা পার্ট গেল, বাট এখানে কিন্তু আরেকটা পার্ট আছে, এই যে কিন্তু হচ্ছে লাইটার, এটা সম্পূর্ণ এটা কিন্তু গ্লাসে, দেখুন খুব কিন্তু গ্লাসের, খুব সুন্দর একটা জিনিস কিন্তু। তারপরে কি আছে আমরা যদি দেখি, এই তো দেখুন কি আছে। তারপর ক্যামেরার কাছে না, এটা আমি আর উঠাবো না। এটা হচ্ছে আমাদের মেন মোটর ফ্যানের, এটা হচ্ছে মেন মোটর। আর এখানে যে একটা গ্লাস দেখলেন, আর এখানে এই যে 4টা গ্লাস, টোটালি 5টা লাইট, এই যে 5টা লাইট থাকবে, 1টা 2টা 3টা 4টা, আর এখানে একটা 5টা। আর এই যে আছে মেন ফ্যানের মোটর, ঠিক আছে। এই মেন ফ্যানের মোটর থাকবে। এটা কিন্তু খুব সুন্দর, আপনার ঘরের ডেকোরেশনে কিন্তু সৌন্দর্য বর্ধন করতে আমাদের এই 5 পাকার ফ্যানটা খুবই খুবই হেল্প করবে। আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে আমাদের এই 5 পাকার ফ্যান আপনাকে অনেকটা হেল্প করবে। আপনি বুঝতেও পারবেন না যে আপনার ঘরের সৌন্দর্যটা কতটা বাড়িয়ে দিয়েছে আমাদের এই ফ্যানটা। এখন আমরা আবার আনবক্সিং মানে করব, আবার হচ্ছে প্যাকেট করব। তো ভিউয়ার্স মোটামুটি দেখতে পাচ্ছেন যে ভিতরে কি কি থাকে, রিমোট অ্যাক্সেসরিজ আদারওয়াইজ সব কিছুই থাকবে। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমি নেওয়ার প্রসিডিউরটা বলি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ফ্যানটা কালেক্ট করতে পারবেন।